নমস্কার, আমি অমৃতা বেরা। আমি কবিতা বল চ্যানেলের জন্য 90 দশকের কবি সুভাষিস ভাদুড়ির কাব্য সংগ্রহ রাত্রি পুরুষের মুখ থেকে একটা কবিতা পড়ছি। একটা মোষ পাকে চক্রে পড়ে গঙ্গা জল যেদিকে গড়ায়, অজান্তেই সেই পথে ঘোরে। সূর্যাস্তে দেখেছি তাকে তার পাথরের মতো ভীম পিঠে বয়ে আনা শান্ত অন্ধকার। পৃথিবীর খোলা এলো চুলে সে মাখায় থোকা থোকা কালো, সে মাখায় কঠিন আঙুলে, তারপর দুমড়ে ধরে ঘাড়। পৃথিবী চিৎকার করে ওঠে দড়া ছেঁড়া মোষের চিৎকার।